হ্যালো ভিউয়ার্স, এই প্লান্টের নাম হচ্ছে ট্যাঙ্গেলহার্ট বা পিলো প্লান্ট। এটা তেমন কোনো কেয়ার লাগে না, বাস এটা একটা ভাইন টাইপের গাছ হয়, অনেক লম্বা লম্বা হয় ভাইনগুলো। আর এটা লাগাতে হলে মাটি, বালি, গোবর তিনটে জিনিস মিক্স করে লাগিয়ে দিলে হয়। দেখো, একটা বোতল কেটে 1 লিটার একটা বোতল কেটে এটার মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। কত লম্বা লম্বা হয়েছে। জলের ট্যাঙ্কের ওপরে রেখেছি, ট্যাঙ্কের নিচ অবধি ভাইনগুলো ঝুলে গেছে। এটা ইনডোর আউটডোর বোথ সাইডেই রাখা যায়।